প্রথম পুরস্কার হিসেবে 22,000 টাকা। একদমই অ্যামেজিং যে এই প্রাইজের মধ্যে এত সুন্দর একটা ফ্ল্যাগশিপ ডিজাইন ভিভো কোম্পানি দিচ্ছে। আপনি যদি বৃষ্টির মধ্যে বা ঝড় তুফানের মধ্যে দাঁড়ায় ফোনে কথা বলেন, সেই ক্ষেত্রে এই ফোনটা ওয়াটার ড্যামেজ হবে না। ওয়াটার ড্যামেজ হবে না। এবং যদি বালতির পানির মধ্যে পড়ে যায় আপনি সাথে সাথে উঠায় ফেলাবেন, এটা ওয়াটার ড্যামেজ হবে না। ফ্যান্টাস্টিক কোয়ালিটির একটা ব্লুটুথ স্পিকার আমরা প্রোভাইড করতেছি এবং পাশাপাশি পেয়ে যাবেন আরেকটা P47 এর এই ব্লুটুথ হেডফোন। Y22 কিনলে একটা স্মার্ট ওয়াচ, পাশাপাশি একটা OnePlus এর নিক ব্যান্ড পেয়ে যাবেন নিশ্চিত ফ্রি। এই অফার কিন্তু ভাই আজীবন থাকবো, যতদিন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের শাটার খোলা থাকবো ততদিন এই অফার থাকবোই থাকবো। হ্যালো বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আর আমিও ভালো আছি, বিকজ ভিভো কিন্তু বাংলাদেশ মার্কেটে নতুন ডিভাইস ভিভো Y22 লঞ্চ করে ফেলেছে। আর ভিভো যখন বাংলাদেশ মার্কেটে নতুন কোনো ডিভাইস লঞ্চ করে সর্বপ্রথমে কিন্তু আনবক্সিং নিয়ে চলে আসি আমি মানিক মাহমুদ। আর বরাবরের মতো আজকেও কিন্তু সেম ভিভো Y22 এর আনবক্সিং করে দেখাবো আমি আপনাদেরকে, এবং এটার মূল কনফিগারেশন, এটার প্রাইস, এটার সাথে ফার্স্ট উইকের সাথে ভিভো কোম্পানির পক্ষ থেকে কি কি গিফট থাকতেছে ইন ডিটেলসে জানিয়ে দেবো। তো গাইস পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে আপনি জেনে যেতে পারবেন ভিভো Y22 এর সাথে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে কি কি অফার থাকতেছে আপনাদের জন্য। তো গাইস আমি ভিডিওর আনবক্সিংয়ে যাওয়ার আগে জানিয়ে দেবো আমাদের শপের অ্যাড্রেসটা। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে কারণ বাজার, বসুন্ধরা সিটি, লেভেল 6, ব্লক ডি, শপ নাম্বার 8, অর্থাৎ ঢাকা বসুন্ধরা মার্কেটের 6 তলায় ডি ব্লকের 8 নাম্বার শপে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং পেয়ে যাবেন ভিভোর সকল অফিসিয়াল ডিভাইসগুলোকে। তো গাইজ আমরা কথা বাড়াবো না, সরাসরি চলে যাব ভিভোর Y22 এর আনবক্সিংয়ে এবং দেখে নেব এটার ফার্স্ট লুক, ফার্স্ট ইমপ্রেশন। গাইজ অনেক বেশি গর্জিয়াস এবং সুন্দর একটা ডিজাইন নাকি ভিভো Y22 করেছে। আমরা প্যাকেটটা কেটে ফেলেছি, ডিভাইসটা পেয়েছি, ডিভাইসটা একটু সাইডে রেখে দেই। দেখে নেই বক্সের মধ্যে কি কি দিচ্ছে ভিভো কোম্পানির তরফ থেকে। গাইজ বক্সের মধ্যে প্রথমেই পেয়ে যাচ্ছে একটা সিলিকনের কভার, যেটা কিনা এখন ম্যাক্সিমাম ব্র্যান্ডই কিন্তু বক্সের মধ্যে কোনো কভার এখন আর দিচ্ছে না, অনেক সফট একটা সিলিকন কভার পাচ্ছেন। এবং পেয়ে যাচ্ছেন একটা ওয়ারেন্টি বই, যেহেতু এই ফোনটা 100% অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পাবেন আমাদের এখানে, সেই জন্য আপনি বক্সের মধ্যে একটা ওয়ারেন্টি বই পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন একটা সুপার চার্জার, ভিভোর 18 ওয়াটের একটা ডুয়েল ইঞ্জিনের ফ্ল্যাশ চার্জার কিন্তু আপনারা ইনবক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরে পেয়ে যাচ্ছেন একটা টাইপ সি কেবল ইনবক্সের মধ্যে, যেহেতু ফোনটা ফাস্ট চার্জার আপনাদেরকে দিচ্ছে, এটার একটা টাইপ সি একটা চার্জার কিন্তু আপনারা ইনবক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে পাওয়া যাচ্ছে একটা সিম ইজেক্টর। তো গাইস আমরা এখন ফোনটার ফার্স্ট লুক দেখে নেব, সবাই সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। ওয়াও, অনেক সুন্দর ভাই। আমি ওয়াও বলার আগে কিন্তু আসিফ ভাই ওয়াও বলে ফেলেছেন। আসলে সুন্দর, দিস ইজ মানে একদমই অ্যামেজিং যে এই প্রাইজের মধ্যে এত সুন্দর একটা ফ্ল্যাগশিপ ডিজাইন ভিভো কোম্পানি দিচ্ছে। বরাবরের মতোই কিন্তু ডিজাইনের ক্ষেত্রে যদি আমরা বলতে যাই, ভিভো কিন্তু সবার আগেই থাকে, কারণ এরা এত সুন্দর ডিজাইন দেয় ফোনের মধ্যে যা কিন্তু কম্পিটিটর কোনো ব্র্যান্ড এই বাজেটের মধ্যে দিতে পারে না। কালার কম্বিনেশন কিন্তু জোস, অনেক জোস। এবং এটাতে কিন্তু দুইটা কালার পাচ্ছেন। আসিফ ভাইয়ের হাতে এখন যে কালারটা আছে এটা হচ্ছে ম্যাস্টিভ গ্রিন কালার, এবং আরেকটা কালার আছে এটা হচ্ছে স্টারি ব্লু। এই দুইটা কালারে কিন্তু ভিভো কোম্পানির তরফ থেকে বাংলাদেশে ভিভোর Y22টা পেয়ে যাবেন গাইস। দুইটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। এটাতে কিন্তু আপনারা কোনো প্রকার স্ক্র্যাচ বা দাগ পড়বে না। ব্যাক সাইডটা হচ্ছে আপনার এজি ফ্রস্টেড ফিনিশ, এবং এটা কিন্তু ফ্ল্যাগশিপ ডিজাইন বলা চলতেছে এটাকে। এবং গাইস এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 6.55 ইঞ্চির একটা বিগ স্ক্রিন, HD প্লাসের একটা স্ক্রিন কিন্তু আপনারা এটাতে পেয়ে যাচ্ছেন গাইস। এই ফোনটাতে কিন্তু IP54 থেকে রেজিস্ট্রেশন দেওয়া আছে। এটা হচ্ছে স্ক্র্যাচ রেসিস্ট্যান্ট, কোনো প্রকার স্ক্র্যাচ বা দাগ পড়বে না, এবং ওয়াটার রেসিস্ট্যান্ট, অর্থাৎ আপনি যদি বৃষ্টির মধ্যে বা ঝড় তুফানের মধ্যে দাঁড়ায় ফোনে কথা বলেন, সেই ক্ষেত্রে এই ফোনটা ওয়াটার ড্যামেজ হবে না। ওয়াটার ড্যামেজ হবে না। এবং যদি বালতির পানির মধ্যে পড়ে যায় আপনি সাথে সাথে উঠায় ফেলাবেন, এটা ওয়াটার ড্যামেজ হবে না। সিরিয়াসলি IP54 থেকে এটা করে ওয়াটার রেসিস্ট্যান্ট দেওয়া আছে ভাই। এবং এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন গাইস 50 মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা। মানে এত লো একটা বাজেটের মধ্যে 50 মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছে আপনাকে, এবং 8 মেগাপিক্সেলের একটা সুপার সেলফি ক্যামেরা দিচ্ছে। এটাতে কিন্তু গাইস টোটাল 8GB র্যাম পাবেন, 128GB রোম পাবেন। মানে এই বাজেটের মধ্যে ভাই সামনে ঈদ, ভিভো মানে মার্কেট কাঁপাবে এমন একটা চিন্তা ভাবনা করে 8GB এবং 128GB স্টোরেজের একটা ফোন নিয়ে আসছে এই এত কম বাজেটের মধ্যে।
এবং গাইস এই ফোনটাতে কিন্তু একটা গেমিং প্রসেসর দেওয়া আছে, অনেকেই গেম খেলতে চায়, এভারেজ 20 এর নিচে একটা ফোন চায় ভালো কনফিগারেশনের ভালো পারফরমেন্সে, তাদের জন্য আমি বলি Y22 ডাইস বেসিক্যালি অনেক বেশি ভালো হবে। এটাতে G85 এর একটা গেমিং প্রসেসর পাচ্ছেন এবং 5000 এমপিআর ব্যাটারি পাচ্ছেন, যেটাতে আপনার টাইপ সি 18 ওয়াটের একটা চার্জারও দেওয়া আছে গাইস। তো গাইস এর মধ্যে আমরা ফটো কিন্তু তুলে ফেলেছি সেলফিতে, যে আসিফ ভাইকে দেখা যাচ্ছে, আমাদের সাফায়াত, দুজনকেই কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে, জুম করে দেখা গেল। আসিফ ভাইরে কিন্তু এখনো অবিবাহিত লাগে। হ্যাঁ ভাই, একটু ফাটে না ছবি, অবিবাহিত লাগে আসিফ ভাইরে এখন। আসলে যে কাজ সাইরা ফেলাইছে এটা তো আর পাবলিক সবাই জানে না। এই যে আসিফ ভাইয়ের একদম প্রাণের ভাই আমাদের ফরহাদ, সেই সুখী মানব, সেও কিন্তু আসিফ ভাইয়ের সাথে ছবি তুলেছে। এই দেখেন অনেকদিন পরে এই ফরহাদের এই হাসিটা আমরা দেখতে পেলাম, অনেক জোস একটা হাসি কিন্তু ফরহাদ এখানে দিয়েছে। তো গাইস আমরা ডিভাইসটার মোটামুটি কনফিগারেশন ডিটেইলস জেনে ফেলেছি। 8GB 128GB J85 এর প্রসেসর পাচ্ছেন, 5000 mAh এর ব্যাটারি পাচ্ছেন, 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। এটার অফিসিয়াল প্রাইস কিন্তু ভিভো কোম্পানির তরফ থেকে ঘোষণা করা হয়েছে অনলি 19,990 টাকা। ভিভো Y22 অনলি 19,990 টাকায় আপনি পেয়ে যাবেন অ্যাকসেসরিজ ওয়ার্ল্ডে আসলে। ভাই ডিসকাউন্ট দিবেন না? এটার সাথে অবশ্যই থাকবে ভাই। এর আগে এটার সাথে কি কি ধামাকা গিফট থাকতেছে এটা একটু ডিটেইলস বলে দেই গাইস। 19,990 টাকার সাথে 5 মার্চ থেকে 11 মার্চ পর্যন্ত যে স্পেশাল ধামাকা গিফট অফারটা পাবেন, এটা এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভিভো কোম্পানির তরফ থেকে আপনি লটারির মাধ্যমে প্রথম পুরস্কার হিসেবে 22,000 টাকা, কি প্রথম পুরস্কার Y22 যদি আপনি 20,000 টাকা দিয়ে কিনেন 22,000 টাকা পাবেন। 22,000 টাকা? জি। এবং সেকেন্ড পুরস্কার হচ্ছে 2200 টাকা, যদি কেউ 22,000 না পান 2200 টাকা পাবেন। এবং হ্যাঁ, থার্ড পুরস্কার হিসেবে এই স্পেশাল কুল ব্যাকপ্যাক থাকবে নিশ্চিত ফ্রি। এই কিউট ব্যাকপ্যাকটা কিন্তু 100তে 100 পাবেন, যদি 22,000 না পান 2200 পাবেন, যদি 2200 না পান এই কুল ব্যাকপ্যাকটা নিশ্চিত পাবেনই পাবেন। এটা হচ্ছে মাত্র 19,990 টাকার সাথে এই অফারটা থাকছে। এবং অ্যাকসেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে 19,990 টাকায় কি কি গিফট পাবেন এটা এখন ডিটেইলস বলে দিচ্ছি। এই যে স্পেশাল একটা ব্লুটুথ স্পিকার, ফ্যান্টাস্টিক কোয়ালিটির একটা ব্লুটুথ স্পিকার আমরা প্রোভাইড করতেছি মাত্র 19,990 টাকায়। এবং পাশাপাশি পেয়ে যাবেন আরেকটা P47 এর এই ব্লুটুথ হেডফোন নিশ্চিত ফ্রি। এখন গাইস কেউ যদি বলেন স্পিকার লাগবে না, তাদের জন্য কিন্তু আরেকটা স্পেশাল গিফট রয়েছে, এই স্মার্ট ওয়াচ। Y22 কিনলে একটা স্মার্ট ওয়াচ, পাশাপাশি একটা OnePlus এর নিক ব্যান্ড পেয়ে যাবেন নিশ্চিত ফ্রি। অর্থাৎ স্পিকার না নিলে এই দুইটা পাবেন, আর যদি স্পিকার আর P47 কেউ নিতে চান নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 19,990 টাকা। আর ভিভো কোম্পানির যে গিফটগুলো রয়েছিল এগুলা কিন্তু পাবেনই পাবেন। ভাই শোনাইলেন কি, 19,990 টাকা দিয়ে ফোন কিনে 22,000 টাকা গিফট? অবশ্যই ভাই, এটা হচ্ছে কোম্পানি থেকে অফার ভাই। আপনি 20,000 টাকার ফোন কিননা 22,000 টাকা জিতবেন, অর্থাৎ ফোনও নেবেন আবার 2,000 টাকাও কিন্তু আপনি পকেটে ভরে নিয়ে যাবেন এখান থেকে। আবার উপহারও আছে। হ্যাঁ, উপহারও কিন্তু থাকছে। আর গাইস যদি কেউ ডিসকাউন্ট চান তাদের জন্য কিন্তু স্পেশালি এই গিফটগুলো যদি নিতে না চান, স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই থাকবে। এটাতে আপনি 19,990 টাকা থেকে 5% পর্যন্ত ডিসকাউন্ট আমরা নিশ্চিত আপনাকে করে দেব। এবং ভিভো কোম্পানির যে গিফটগুলো রয়েছে লটারি অফারের মাধ্যমে 22,000 টাকা অথবা 2200 টাকা অথবা এই কুল ব্যাকপ্যাক নিশ্চিত পাবেনই পাবেন। আর এটা হচ্ছে 5 থেকে 11 তারিখ মার্চের 5 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত ভিভো কোম্পানির এই গিফটটা থাকছে। যদি 11 তারিখের পরে আসে ভাই, এরপরে আপনি যেদিনকে আসেন, যদি চাঁদের রাইতেও আসেন, আপনার জন্য আমাদের এখানে যে অফার রয়েছে 5% ডিসকাউন্ট, এই স্পিকার, এই P47 এর হেডফোন, যদি স্পিকার না নেন এই স্মার্ট ওয়াচ এবং এই OnePlus এর নিক ব্যান্ড, এই অফার কিন্তু ভাই আজীবন থাকবো। যতদিন অ্যাকসেসরিজ ওয়ার্ল্ডের শাটার খোলা থাকবো ততদিন এই অফার থাকবোই। ঠিক আছে? তো গাইস ইন ডিটেইলস কনফিগারেশন জেনে গেলাম, গিফট জেনে গেলাম, প্রাইস জেনে গেলাম। এখন এই ফোনগুলো যদি ঢাকার বাইরে থেকে কেউ আমাদের এখান থেকে পারচেজ করতে চান, তারা কিন্তু আমাদের এখান থেকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পারচেজ করতে পারবেন। এই অফারগুলো সম্পূর্ণ প্যাকেজ করে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব। সেক্ষেত্রে আপনাকে 1020 টাকা আমাদের বিকাশ নাম্বারে অথবা নগদ নাম্বারে অথবা রকেট নাম্বারে পেমেন্ট করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। দেন আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা মেসেজ করবেন। 48 ঘন্টা, সর্বোচ্চ 48 ঘন্টার মধ্যে আপনার অফার সহকারে আপনার প্রোডাক্ট আপনার এলাকায় আপনি পেয়ে যাবেন গাইস। এখন কেউ যদি চান ইএমআই করে নেবেন, ব্যাংকের ক্রেডিট কার্ড আছে, ব্যাংকের মাধ্যমে কিস্তির মাধ্যমে আপনি নেবেন, সেক্ষেত্রেও কিন্তু আমাদের এখান থেকে আপনি পারচেজ করতে পারবেন। যে কোনো ব্যাংকের যে কোনো ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে আমাদের এখান থেকে আপনি ভিভোর এই প্রোডাক্টগুলো পারচেজ করে নিতে পারবেন গাইস। এছাড়াও কিন্তু আমাদের এখানে রয়েছে এক্সচেঞ্জের সুবিধা। আপনার হাতে যদি কোনো পুরনো ফোন থাকে, লাইক আমার পকেটে এই যে একটা ফোন আছে,
এই ফোনটা আমি এক্সচেঞ্জ করে এখান থেকে ভিভোর যে কোনো নতুন ফোন নিতে পারবো। সেক্ষেত্রে আমার এই ফোনটার বক্স চার্জার এভরিথিং নিয়ে আমাকে এই শপে আসতে হবে। আচ্ছা, যদি এক্সচেঞ্জ করতে হয় সেক্ষেত্রে কিন্তু শপে অবশ্যই আসতে হবে, অনলাইনে নেওয়া যাবে না। এবং তখন এসে ওই ফোনটার একটা প্রাইস নির্ধারণ করা হবে, ওই ফোনটার সাথে বাকি টাকা কিছু অ্যাড করে আপনি যে কোনো প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। এবং যদি আপনার ফোনটা যদি 20,000 টাকার উপরে প্রাইস হয় তাহলে বাকি টাকা আপনি ফেরত পাবেন এবং এই প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। তো গাইস, ইন ডিটেলস অফার সবই পেয়ে গেলেন। সবাইকে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে এই অফার সহকারে প্রোডাক্টটা পারচেজ করার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আমি মানিক মাহমুদ। দেখা হবে যে কোনো নতুন ভিভোর প্রোডাক্ট লঞ্চিংয়ের আনবক্সিংয়ের মাধ্যমে অথবা ভিভোর সকল কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। তো চলে যাওয়ার আগে আমি আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার আপনাদেরকে বলে দেবো। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কারণ বাজার, বসুন্ধরা সিটি, লেভেল 6, ব্লক ডি, শপ নাম্বার 8, অর্থাৎ বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের 6 তলায় ডি ব্লকের 8 নাম্বার শপে আসলে পেয়ে যাবেন আমাকে এবং পেয়ে যাবেন ভিভোর সকল অফিসিয়াল ডিভাইসগুলোকে। তো গাইস, এই ডিভাইসগুলো অফিসিয়াল না আনঅফিসিয়াল এই ব্যাপারে যদি কারো কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে আপনি আমাদের শপটা হচ্ছে 6 তলায়, 5 তলায় ভিভোর কাস্টমার কেয়ার আছে, ওখান থেকে আপনি চেক করে দেন আমাদের পেমেন্ট করে প্রোডাক্ট নিয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।